আরবি ফ্যানের কিট কিট সাউন্ড থেকে মুক্তির জন্য আমি কালকে একটা মেথড টেস্ট করছিলাম। এক আপু আমাকে পরামর্শ দিয়েছিল যে ফ্যানের যে পাখাগুলো আছে পাখাগুলো একটু উপরের দিকে পাকিয়ে দেওয়ার জন্য। তো এর ফলে আমার আধা ঘন্টার মধ্যে আবার সমস্যাটা ফিরে আসে, এর সমাধান হয় নাই। পরবর্তীতে আমি চিন্তা করলাম যে এর সমস্যা যেহেতু পাখাতে, তাই আমি এখানে সুপার গ্লু গাম মারিয়ে দিছি এই যে এই জায়গাগুলোতে, এই জয়েন্টগুলোতে একদম পুরা তিনটা পাখার জয়েন্টে সুপার গ্লু গাম মেরে দিছি। 24 ঘন্টা হয়ে গেছে, এখন পর্যন্ত আর কোনো সাউন্ড হয় নাই, একদম সব ঠিক আছে। এই যে এই জয়েন্টগুলোতে, কিন্তু আবার এইখানে না, এই জয়েন্টগুলোতে এই চিপি চাপা দিয়া সব জায়গায় আমি ঘাম মেরে দিয়ে একটা সমাধান করছি। এখন আলহামদুলিল্লাহ সব কিছু ওকে আছে, কোনো সাউন্ড নাই। আপনারা এই মেথডটা ট্রাই করে দেখতে পারেন। 20 টাকার একটা সুপার গ্লু ঘামাই না এখানে লাগাই দেবেন, আশা করি সমস্যার সমাধান হয়ে যাবে।